আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন আছি মির্জাগঞ্জে। এখানে সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে এরউদ্দিন খলিফার মাজার। এখানে প্রচুর মানুষ আসে শুক্রবার দিন নামাজ পড়তে। তাই আমরাও আজকে শুক্রবার একটি জুম্মার দিন আমরা এখানে নামাজ পড়তে আসি। তো আমি এখন আছি মির্জাগঞ্জ এরউদ্দিন খলিফা রাদিয়াল্লাহু মাজারের সামনে। তো এইখানে যে আমাদের যে মানে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে, সেখানে প্রচুর মুসল্লি আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইরের যে নদীটা খুব সুন্দর। আগে যখন প্রথম আসছিলাম তখন এই জায়গাতে আহ, তেমন একটা ছিল না, ঘাটলা ছিল না। এখন অনেক বড় ঘাটলা হয়েছে, নামাজ পড়ার স্থান। সুপ্রশস্ত নদীর পাশেই এই মাজারটি অবস্থিত এবং সেখানে অনেক মানুষ জুম্মার নামাজ পড়ে। আজকে শুক্রবার দিন দেখলাম অনেক মানুষ নামাজ আদায় করতে আসছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে জায়গাতে সেটা হচ্ছে যে একদম নদীর কোল ঘেঁষে থাকার কারণে এখানে প্রচুর পরিমাণে মানুষ আসে এবং আর মধ্যে সেখানে ঠান্ডা বাতাস এবং সুন্দর লাগে দেখতে। এবং এখানে একটা মজার ব্যাপার খেয়াল করছেন কিনা জানি না দর্শক বিন্দু, এখন হচ্ছে এটার ঘাটলাটা অনেক বড় করছে। আমরা একটু যদি ঘাটলাটা একটু দেখাই, যে আগে যেমন ঘাটলা ছিল ছোট একটা, এখন অনেক প্রশস্ত জায়গা নিয়ে ঘাটলা তৈরি হয়েছে। এবং আজকে শুক্রবার দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। আমি যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই, দেখবেন যে প্রচুর মানুষ। এবং আমরা এসেছি জুম্মার নামাজ আদায় করতে এবং জুম্মার নামাজের এই মুহূর্তে প্রচুর মানুষ আসছে এখানে নামাজ আদায়ের জন্য। এবং তারা নামাজ আদায়ের পরে এখানে আবার বিভিন্ন ধরনের খাবার বিতরণ করা হয়। এখন আমরা আছি ইয়ারউদ্দিন খলিফা মাজারের অর্থাৎ অফিস ভবনে। এবং এখান থেকে সাধারণত এখানে যারা মাজারে যারা আসেন জিয়ারত করতে, তাদের খাবারের ব্যবস্থা করা হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু অনেক মানুষ এখানে সিরিয়াল দিয়ে দাঁড়িয়েছে খাবার নেওয়ার জন্য, হাতে বক্স আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওখানে সেই ডেস্ক দেখাচ্ছি যেখান থেকে ওরা এই খাবার বিতরণ করে। আমরা একটু সামনে থেকে আপনাদেরকে একটু সুন্দর করে দেখাচ্ছি। এটা হচ্ছে মহিলা ইবাদত ঘর। যারা মহিলারা বা যারা আসবেন তাদের জন্য ইবাদতের স্থান এখানে রাখা হয়েছে। তারা এসে স্বতঃস্ফূর্তভাবে নামাজ পড়তে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু, এখানে অনেক মহিলারা এসেছেন, অনেক মা বোনেরা আসছেন যারা ইবাদত করতেছেন। এবং ইবাদত শেষে এখন মাঠে দাঁড়িয়েছে এবং সুপ্রশস্ত মাঠ এবং সাথে এতিমখানা আপনারা দেখতে পাচ্ছেন। এবং ঈদগাহ মাঠের সামনে একদম ঈদগাহ যে স্থান, যেখান থেকে সরাসরি জামাত আদায় করা হয়, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ঈদগার যে মেইন প্রাঙ্গণটা অনেক সুন্দর আর কি, জায়গার পরিবেশ অনেক সুন্দর এবং মানুষজন নামাজের উদ্দেশ্যে। এবং প্রচুর নারিকেল গাছ দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, প্রচুর নারিকেল গাছ এখানে। এবং বিশাল সুপ্রস্ত মাঠ এবং ঈদগাহ আছে সামনে। ঈদগাহ থেকে হয়তো ঈদ এবং ঈদুল আজহা বিভিন্ন অনুষ্ঠানের জামাত এ নামাজ আদায় করা হয় বড় পরিসরে। এবং এটা হচ্ছে ইবাদত ঘর এবং সামনে ইয়াতিমখানাও রয়েছে। খুবই মানে অসাধারণ, মানুষের ভিতরে যে আল্লাহর প্রতি যে একটা আনুগত্য ভালোবাসা এখানে আসলে দেখা যায় যে সবাই কিভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা অবশ্যই জানাবেন মির্জাগঞ্জের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো সেই পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকুন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে
আমাদের পাশে থাকুন। তো ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।